2026 সালে দাঁড়িয়ে মাত্র 4 লাখ টাকা বাজেটের মধ্যে কোন বাইকটা আসলে বেস্ট? আপনি কি স্পিড চান নাকি মাইলেজ নাকি একটা প্রিমিয়াম লুক? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মাত্র 4 লাখ টাকার বাজেটের মধ্যে সেরা কয়েকটি বাইক, যেগুলো পারফরম্যান্স, কমফোর্ট, ভ্যালু ফর মানি সব দিক থেকে টপ। সব থেকে স্পেশাল ব্যাপার হলো 4টি আলাদা আলাদা বিখ্যাত কোম্পানির বাইক নিয়ে কথা বলবো। তো বেশি দেরি না করে আমাদের প্রথম বাইক কি রয়েছে দেখে নিই। নাম্বার 1, কাওয়াসাকি নিনজা 300। আপনি যদি 4 লাখ টাকার বাজেটের মধ্যে জাপানি স্পোর্টস বাইকে ফিল চান, তবে নিনজার কোনো বিকল্প নেই। এর এক্স শোরুম প্রাইস 3,90,000 থেকে 4 লাখ টাকার কাছাকাছি পড়বে। এতে রয়েছে 296 সিসির লিকুইড কুল ইঞ্জিন, যা 39 PS পাওয়ার এবং 26 Nm টর্ক জেনারেট করে। এই বাইকটি পারফরম্যান্স একদম সুপার রিফাইন্ড। হাই আরপিএম ইঞ্জিন যখন রেভ করে তখন এর স্পিড আর সাউন্ড আপনাকে সত্যিকারের রেসিং ফিল দেবে। যদিও এর ডিজাইন কয়েক বছর ধরে খুব একটা বদলায়নি, তবুও ট্যাঙ্কের ওপর নিনজা ব্যাচ এবং স্মুথ পারফরম্যান্স একে এই সেগমেন্টে আজও রাজার আসনে বসিয়ে রেখেছে। নাম্বার 2, KTM Duke 390। যদি আপনার চাই অ্যাগ্রেসিভ লুক আর দুর্দান্ত লেটেস্ট টেকনোলজি, তাহলে ডিউক 390 কোনো তুলনাই নেই। এর এক্স শোরুম প্রাইস হচ্ছে 3,70,000 থেকে 3,80,000 টাকার মতো। এতে রয়েছে 399 সিসির সম্পূর্ণ নতুন লিকুইড কুল ইঞ্জিন। এটি 46 PS পাওয়ার এবং 39 Nm টর্ক প্রডিউস করে। বাইকটি পাওয়ার এবং ওয়েট রেশিও এতটাই ভালো যে এক্সিলেটর ঘোরালেই আপনি হাওয়া কেটে বেরিয়ে যাওয়ার স্পিড অনুভব করবেন। সবচেয়ে বড় কথা হলো এই বাইকটি ফিচার্সে কোনো কমতি নেই। লঞ্চ কন্ট্রোল, কুইক শিফটার, কর্নারিং ABS, ফুল কালার TFT ডিসপ্লে, ট্র্যাকশন কন্ট্রোলের মতো প্রিমিয়াম সব সুপার লেভেলের ফিচার্স দেওয়া হয়েছে। পাওয়ার আর টেকনোলজির পারফেক্ট প্যাকেজ হলো এই ডিউক 390। নাম্বার 3, রয়্যাল এনফিল্ড GT650। দেখতে অনেকটা ক্লাসিক, আধুনিক এবং রেট্রো। এর কুয়েল ট্যাঙ্কের ডিজাইন, সোনালি হাইলাইট আর মসন লাইটের কন্ট্রাস্ট একেবারে চোখে পড়ে। এতে রয়েছে 650 সিসির 4 স্ট্রোক প্যারালাল টুইন ইঞ্জিন, যা 47 bhp শক্তি এবং 52 Nm টর্ক উৎপন্ন করে। তার মানে এই বাইকটি পারফরম্যান্স খুবই ইমপ্রেসিভ। রাইডিং এক্সপিরিয়েন্সের কথা বলে জিটি অনেকটা স্মুথ এবং সাসপেনশন অনেকটা ভালো এবং ব্রেকিং সিস্টেম তো একদম দুর্দান্ত। যে কোনো পরিস্থিতিতেই পুরোপুরি কন্ট্রোল অনুভব করা যায়। নাম্বার 4, TVS Apache 310। লুকস এবং ডিজাইনের দিক থেকে এই বাইকটি রাস্তা দিয়ে গেলে মানুষ ফিরে তাকাতে বাধ্য। এতে রয়েছে 312 সিসির রিভাইড ইনক্লাইন্ড লিকুইড কুল ইঞ্জিন, যা বিশ্ববিখ্যাত BMWর সাথে যৌগভাবে তৈরি করা হয়েছে। এই ইঞ্জিন থেকে 34 PS পাওয়ার এবং 27 Nm টর্ক জেনারেট হয়। এতে রয়েছে 4টি রাইডিং মোড, ট্র্যাক, উরবান, রেন, স্পোর্ট, ব্লুটুথ কানেক্টিভিটি সহ দারুণ একটি কালার TFT ডিসপ্লে এবং অসাধারণ অ্যারোডাইনামিক ডিজাইন। যারা স্টাইলের সাথে প্রতিদিনের রাইড চান, তাদের জন্য এটি হতে পারে বেস্ট চয়েস। তো বন্ধুরা, এটি ছিল ভারতের সেরা 4টি বাইক। TVS এর স্পোর্টি লুক আর টেকনোলজি, রয়্যাল এনফিল্ডের ক্লাসিক টুইন সিলিন্ডারের ইঞ্জিন, কাওয়াসাকি রিয়েল স্পোর্টস লেগাসি নাকি KTM এর পাওয়ার। আপনার পছন্দ কোনটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর এরকম ভিডিও পেতে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।